এখন শীতের সময়, গ্রীষ্ম প্রধান দেশে শীত মানেই ঘরে ঘরে সর্দি কাশি। এবছর শীতের প্রকোপ বেশি, তাই ঠান্ডাজনিত অসুখ বিসুখও বেশি। শীতের সবচেয়ে সাধারণ এবং জটিল সমস্যাটি হচ্ছে কাশি। একবার হলে আর সারতে চায় না, কাশতে কাশতে গলা বসে যায় কারো কারো। সমস্যাটি আরো প্রকট হয় যখন কারো বুকে কফ জমে যায়। বড়দের যেমন তেমন ছোট শিশুদের ক্ষেত্রে এই বুকে কফ জমা ব্যাপারটি ভয়ঙ্কর রূপ নিতে পারে। অনেক সময় শিশুকে হাসপাতালে ভর্তি করতে হয়। সাধারণত কাশি হলে বা বুকে কফ জমে গেলে আমরা ফার্মেসি থেকে কফ নিঃসারক সিরাপ কিনে খেয়ে সুস্থ হতে চেষ্টা করি, কিন্তু এতে খুব যে কাজ হয় তা বলা যাবে না। একাধারে একাধিক কফ সিরাপ খেয়েও কেউ কেউ বুকে জমে থাকা কফ নিঃসরণে ব্যর্থ হন। সবচেয়ে ভয়ের ব্যাপারটি হচ্ছে সব ধরনের অ্যালোপ্যাথিক কফ সিরাপে এমন কিছু উপাদান থাকে যা আমাদের কিডনির জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। অথচ আমাদের প্রত্যেকের রান্নাঘরেই রয়েছে কফ নিঃসারক এক প্রাকৃতিক মহৌষধ। আজ আমি আপনাদের বুকে জমে যাওয়া কফ সহজেই নিঃসরণের জন্য একটি প্রাকৃতিক সিরাপ তৈরির প্রক্রিয়া দেখাবো, যা শতভাগ কার্যকর এবং নিরাপদ, কিন্তু খরচ নেই বললেই চলে। Desh Health Center, holistic health care for your family. Be healthy naturally. ডায়াবেটিস এখন ঘরে ঘরে। ডাক্তারের কাছে গেলেই ডাক্তার অবধারিতভাবে যে পরীক্ষাটি করতে বলবে বা যে প্রশ্নটি করবে সেটি হলো ডায়াবেটিস আছে কিনা। অধিকাংশ ক্ষেত্রেই হাঁ সূচক উত্তর দেন রোগীরা। যারা দীর্ঘদিন ডায়াবেটিসে ভুগছেন, ইনসুলিন নিতে নিতে বা ওষুধ খেতে খেতে ক্লান্ত হয়ে গেছেন, তাদের জন্য আমাদের উদ্ভাবন বিস্ময়কর ফাংশনাল ফুড ডায়াকিওর। বর্তমানে বাজারে প্রচলিত ডায়াবেটিসের অনেক ওষুধই রেজিস্ট্যান্স হয়ে গেছে। ফলে আমরা দেখতে পাই নিয়মিত ইনসুলিন গ্রহণ বা ওষুধ সেবনের পরেও ডায়াবেটিস কাঙ্ক্ষিত মাত্রায় আনা যাচ্ছে না। দেশ হেলথ সেন্টার দীর্ঘ 2 যুগ গবেষণার পর বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে ডায়াকিওর নামে একটি হার্বাল সাপ্লিমেন্ট তৈরি করেছে, যা আপনাকে ইনসুলিন ও ওষুধ ছাড়তে এবং দ্রুততম সময়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। ডায়াকিওর যেহেতু বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে তৈরি, তাই এটি শুধু ডায়াবেটিস নয়, আপনার হাইপার অ্যাসিডিটি, উচ্চ রক্তচাপ, হজমের সমস্যা ও কোলেস্টেরল নিয়ন্ত্রণেও কাজ করবে। পণ্যটি অর্ডার করতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন, ইমেইল বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার প্রাকৃতিক ও নিরাপদ সুস্থতা আমাদের লক্ষ্য। এই সিরাপটি তৈরির জন্য আমাদের প্রধান যে উপকরণটি লাগবে তা হলো পেঁয়াজ। সিরাপ তৈরি শুরু করার আগে চলুন পেঁয়াজের শক্তিমত্তা সম্পর্কে একটু জেনে নেই। পেঁয়াজের পুষ্টিগুণ: প্রতি 100 গ্রাম পেঁয়াজে রয়েছে ম্যাঙ্গানিজ 0.129 মিলিগ্রাম, ফসফরাস 29 মিলিগ্রাম, পটাশিয়াম 146 মিলিগ্রাম, জিঙ্ক 0.17 মিলিগ্রাম। এছাড়াও পেঁয়াজে আছে ভিটামিন এ, ভিটামিন সি, ভিটামিন ই, ভিটামিন বি, ফোলেট, ভিটামিন বি6, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। আরও আছে প্রচুর পরিমাণে বিভিন্ন ভিটামিন, মিনারেল, ফাইবার, ক্যালসিয়াম, পটাশিয়াম ও সালফার। পেঁয়াজের মধ্যে কার্মিনেটিভ, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিবায়োটিক জাতীয় পদার্থ রয়েছে, তাই শরীরে কোথাও সংক্রমণ হলে কাঁচা পেঁয়াজ তা সারাতে পারে। এছাড়া পেঁয়াজের রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে সর্দি কাশির সমস্যা থাকে না। ঠান্ডা লাগার ফলে গলা ব্যথা, সর্দি কাশি, জ্বর, অ্যালার্জি বা গা ব্যথা দারুণ কাজ করে পেঁয়াজ। হেলথ লাইন জার্নাল জানাচ্ছে পুষ্টির ভান্ডার রয়েছে পেঁয়াজে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থেকে শুরু করে নার্ভ ট্রান্সমিশন, কিডনি ফাংশনের জন্য পটাশিয়াম জরুরি। পেঁয়াজে আছে পর্যাপ্ত পটাশিয়াম। এছাড়া পেঁয়াজে ক্যালোরি থাকে খুবই কম, ফলে ওজন কমাতে সাহায্য করে পেঁয়াজ। গবেষকরা জানান পেঁয়াজের মধ্যে সালফার ও ফ্লাভোনয়েড নামক উপাদান থাকার কারণে হৃদরোগে ভালো ফল দেয় পেঁয়াজ। এছাড়া বাতরোগ উপশম এবং ডায়াবেটিস ও কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতেও পেঁয়াজের উপাদান ভূমিকা রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও পেঁয়াজ কার্যকর। পেঁয়াজে সালফারের পরিমাণ বেশি থাকে, তাই এটি শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এতে সর্দি কাশি কমবে। পেঁয়াজের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পেঁয়াজ প্রদাহ ও ব্যথা কমাতেও সাহায্য করে, তাই বিশেষজ্ঞরা বলছেন এটি ঠান্ডার বিরুদ্ধে দারুণ কাজ করে। পেঁয়াজে প্রচুর পরিমাণে ফাইবার, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি6 রয়েছে। এগুলি শরীরে নতুন কোষ তৈরিতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং সালফার শুধুমাত্র ক্যান্সারের সঙ্গে লড়াই করে না, বরং রক্তে শর্করা এবং হাড়ের স্বাস্থ্য নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি স্বাস্থ্যকর চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। যাই হোক, পেঁয়াজের অন্যান্য শারীরিক উপকারিতা নিয়ে আমাদের আজকের আলোচনা নয়। আজকের আলোচনা কাশি বা ঠান্ডার বিরুদ্ধে পেঁয়াজ যে ওষুধের চেয়েও ভালো কাজ করে সেটি নিয়ে। কাশির সিরাপটি তৈরির জন্য পেঁয়াজের অনুষঙ্গ হিসেবে আমাদের আরেকটি উপাদান লাগবে, সেটি হলো মধু। মধুর উপকারিতা সম্পর্কে এখন কারো দ্বিমত নেই। কোনো কিছুর সাথে মিশ্রণ ছাড়া শুধু মধুই অনেক ক্ষেত্রে ওষুধের বিকল্প হতে পারে। মধুর উপাদান: মধুতে প্রায় 45 ধরনের খাদ্য উপাদান থাকে।
ফুলের পরাগের মধুতে থাকে 25 থেকে 37% গ্লুকোজ, 34 থেকে 43% ফ্রুক্টোজ, 0.5 থেকে 3.0% সুক্রোজ এবং 5 থেকে 12% মল্টোজ। আরও থাকে 22% অ্যামাইনো অ্যাসিড, 28% খনিজ লবণ এবং 11% এনজাইম। মধুতে কোনো চর্বি বা প্রোটিন নেই। 100 গ্রাম মধুতে থাকে 288 ক্যালোরি। মধুতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন বি ও ভিটামিন সি রয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন খনিজ যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাঙ্গানিজ ও প্রোটিন। মধুতে কোনো কোলেস্টেরল নেই, এজন্য সবাই নিশ্চিন্তে মধু খেতে পারেন। এছাড়াও মধুতে অ্যালুমিনিয়াম, বোরন, ক্রোমিয়াম, কপার, লেড, টিন, জিঙ্ক ও জৈব অ্যাসিড সহ অন্যান্য পুষ্টিকর উপাদান রয়েছে। বলা হয় ফুসফুসের যাবতীয় রোগে মধু উপকারী। যদি একজন অ্যাজমা বা শ্বাসকষ্টের রোগীর নাকের কাছে মধু ধরে শ্বাস টেনে নেওয়া হয় তাহলে সে স্বাভাবিক এবং গভীরভাবে শ্বাস টেনে নিতে পারবে। অনেকে মনে করেন 1 বছরের পুরনো মধু শ্বাসকষ্টের রোগীদের জন্য বেশ ভালো। সাইনাসের সমস্যায় সাইনাস সংক্রান্ত সমস্যার কারণই হলো আবহাওয়ার পরিবর্তন এবং দূষণ। সংক্রমণের ফলে ভাইরাসগুলি সাইনাস গ্রন্থির পথ রুদ্ধ করে রাখে, বাতাস চলাচলে সমস্যা সৃষ্টি করে, শ্লেষ্মা জমে এবং আমাদের অস্বস্তি বাড়িয়ে দেয়। অন্যদিকে মধুতে প্রাকৃতিকভাবে উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগগুলি সংক্রমণ দূর করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। কাশি একটি অত্যন্ত গুরুতর সমস্যা, যার ফলে বুকে ব্যথার পাশাপাশি মাথা ব্যথাও করে। কাশির সমস্যা খুব দ্রুত সমাধানে মধু খুবই কার্যকর একটি উপাদান। এবার আসা যাক সিরাপ তৈরির প্রক্রিয়ায়। আপনি কতটুকু সিরাপ তৈরি করবেন তার উপর উপাদান পরিমাণ নির্ভর করে। প্রথমে পরিমাণ মতো কাঁচা পেঁয়াজের খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। তারপর এর সাথে পরিমাণ মতো পানি মিশিয়ে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। এবার ছেঁকে নিয়ে সামান্য গরম করে তার সাথে পরিমাণ মতো মধু মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল প্রাকৃতিক নিরাপদ কাশির সিরাপ। খাওয়ার নিয়ম। ছোট শিশুদের ক্ষেত্রে এই সিরাপ 2 চামচ করে দিনে 4-5 বার পান করতে হবে এবং বড়দের ক্ষেত্রে 4 চামচ করে দিনে 6-7 বার পান করলেই ধীরে ধীরে বুকে জমা কফ বেরিয়ে আসবে এবং শ্বাসতন্ত্র সংক্রান্ত জটিলতা দূর হবে। সংরক্ষণ। এই প্রাকৃতিক কাশির সিরাপ 24 ঘন্টা পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করা যাবে। খাওয়ানোর সময় সামান্য গরম করে নিতে হবে। মনে রাখবেন, ঠান্ডাজনিত সর্দি কাশি কোনো ব্যাকটেরিয়া সংক্রমিত রোগ নয়, এটি ভাইরাস জনিত সমস্যা। সুতরাং ঠান্ডা কাশিতে অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকা নেই, বরং এতে শরীরের উপকারের চাইতে ক্ষতিই বেশি হয়। আর বাজারে প্রচলিত কাশির সিরাপও সম্পূর্ণ নিরাপদ বা শতভাগ কার্যকর নয়। তাই ওষুধ নয়, প্রাকৃতিকভাবে সুস্থ থাকার চেষ্টা করুন। প্রাকৃতিক সুস্থতাই প্রকৃত এবং স্থায়ী সুস্থতা।